এমন একটি বিপদসংকুল প্রশ্নের উত্তর যে তিনি দেবেন, কেউ আশা করেননি। কিন্তু তিনি যে হেমন্ত মুখোপাধ্যায়, সঙ্গীতের মতোই তার মনটাও আকাশসম বড়। তাই এক সাংবাদিক যখন তাকে প্রশ্ন করেছিলেন, গায়িকাদের মধ্যে কার গলাটি তার সবচেয়ে সুরেলা লাগে, তিনি এক ঝটকায় বলে দিলেন, প্রতিমা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক এবার বিস্মিত, লতা মঙ্গেশকর, সন্ধ্যা মুখোপাধ্যায়ের চেয়ে আপনি প্রতিমাদিকে এগিয়ে রাখছেন। হেমন্ত বাবুর মুখের হাসি আলতো ঢেউ তুলল। প্রতিমার গানের কলি লতা নিজের বিশেষ সংগ্রহে রেখেছে। ওরা বলে, প্রতিমা মানুষই নয়, কত পাখি। সে সময়ের দিকপাল গায়ক গায়িকারাই জানিয়েছেন, আটপৌরে চেহারা, কপালে টিপ, তাম্বুল রাঙা ঠোঁট, সাদামাঠা শাড়ির এই বঙ্গবালার খোলস দেখে তাকে সাধারণ ভেব না, সে অনন্যা। তার গান গাওয়া দেখতে এক সময়ে রেকর্ডিং রুমে হুড়োহুড়ি পড়ে যেত। শ্রোতারা সব মাথা নেড়ে, তালি বাজিয়ে গানগল্পে মশগুল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, এমন সব কালজয়ী গান গাওয়ার সময়ে স্বয়ং প্রতিমা থাকতেন মূর্তিবৎ স্থির। তালের ওঠানামায় এতটুকু হাতের মুদ্রার ব্যবহার থাকতো না, দুরূহ আবেগ ফোটাতে মুখের একটি রেখাও কাঁপতো না। অদ্ভুত শান্তস্থিত ভাবেই নিখুঁত সুর বয়ন করে একেবারে সজীব করে তুলতেন সঙ্গীতকে। ওভাবেই অবলীলায় সৃষ্টি করে চলেছেন তার একান্ত নিজস্ব সাতর্ণা গানের ভুবন। প্রতিমার জীবনের মোড় ঘুরিয়ে দিল পিনাকি মুখোপাধ্যায়ের ঢুলি ছবিটি। 1954 সালে মুক্তিপ্রাপ্ত ঢুলি ছিল তখনকার দিনের মাল্টিস্টার আর মিউজিক্যালি হিট ছায়াছবি। 1952 থেকে 54 মধ্যে বাংলা ছবির স্বর্ণযুগের শুরু। এই সময়েই একের পর এক মনভুলানো গান গেয়ে খ্যাতির শিখরে পৌঁছে গিয়েছিলেন প্রতিমা। হুলি, পরের বছর এল উত্তম সুচিত্রা জুটির সাপমোচন। হেমন্তের সুরে ত্রিবেণী তীর্থপথেকে গাহিল গানে মাতো করলেন প্রতিমা। কয়েক বছর পরে তিনি ক্ষুধিত পাষাণ এ কিংবদন্তি উচ্চাঙ্গ সঙ্গীত সাধক উস্তাদ আমির খানের সঙ্গে গাইবার সুযোগ পেলেন। তাতেই ইতিহাস। জীবন সায়ান্নে, বিশেষত 80-র দশকে স্বামীর মৃত্যুর পরে, তার গানের কথা নিয়ে নাকি খুব চিন্তায় থাকতেন পরিজনরা। বারবার দেখে নিতেন, যে গান গাইবেন তাতে মৃত্যু, ঘুম এই জাতীয় বিধুর শব্দ আছে কিনা। এমন শব্দ থাকলে তিনি অবসাদগ্রস্ত হয়ে পড়তেন। 2004 সালে তার মৃত্যুর খবর এল। কতই বা বয়স ছিল, 70 হয়নি। তার সমসাময়িকরা তখনও সোনা ফলাচ্ছেন প্রোগ্রামে, সিডিতে, কণ্ঠে। আর তিনি ওই অতুল কণ্ঠসম্পদ নিয়ে এত তাড়াতাড়ি হারিয়ে গেলেন। নিজের সম্বন্ধে বলেছিলেন, জীবনে অনেক কিছুই পাইনি, তাই বুঝি এত গান পেয়েছিলাম। শিল্পীর জন্ম বার্ষিকীতে আন্তরিক শ্রদ্ধাঞ্জলি জানাই। আমি কয়েকটা গানের অংশ পেশ করলাম, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। সে গান যেন আমায় উজাড় করে নেয়, সে সুর যেন আমায় ব্যাকুল করে দেয়। আমি যেন হই তোমার মাঝে ধন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। বড় সাধ জাগে একবার তোমায় দেখি, কতকাল দেখিনি তোমায়, এক
একবার তোমায় দেখি স্মৃতি জানলা খুলে চেয়ে থাকি স্মৃতি জানলা খুলে চেয়ে থাকি চোখ তুলে যতটুকু আলো আসে সে আলোয় মন ভরে যায় কতকাল দেখিনি তোমায় একবার তোমায় দেখি সাত রঙা এক পাখি পাতার ফাঁকে ডালে ডালে করেছে ডাকাডাকি সাত রঙা এক পাখি পাতার ফাঁকে ডালে ডালে করেছে ডাকাডাকি সাত রঙা এক পাখি কোন দেশেতে ছিল ফাগুন এনে দিল কোন দেশেতে ছিল ফাগুন এনে দিল ঘাসের ফুলে পরশ দিয়ে বাঁধলো মিলন রাখি সাত রঙা এক পাখি পাতার ফাঁকে ডালে ডালে করেছে ডাকাডাকি সবুজ নীলাভ রঙিন হলো লাল নীল তার জবা হলুদ নীল চাপা সবুজ নীলাভ রঙিন হলো লাল নীল তার জবা হলুদ নীল চাপা আর যা ছিল ছড়িয়ে দিল মুখর হলো সভা রাখাল ছেলে এলো ফুলের খবর পেল রাখাল ছেলে এলো ফুলের খবর পেল বাতাসে তার গন্ধ নিয়ে বুঝলো দুটি মন যে খুশি খুশি আজ দু চোখে তবু একে লাজ তুমি যে আসবে এখনই করে কি রামধনু সাজ মন যে খুশি খুশি আজ দু চোখে তবু একে লাজ তুমি যে আসবে এখনই করে কি রামধনু সাজ মন যে খুশি খুশি আজ রং ছড়ালে কাটে পেয়েছে তোমার সময় হয়েছে আজকে গান শোনার রং ছড়ালে কাটে পেয়েছে তোমার সময় হয়েছে আজকে গান শোনার স্বপ্নে মুখর হবে বাসন্তী সাজ তুমি যে আসবে এখনই করে কি রামধনু সাজ মন যে খুশি খুশি আজ এখানে পিঞ্জর ছবির গান একামোর গানের তৈরি গানই খুঁজে পাচ্ছিস না মুখস্থ নেই তবে থাক এক লাইন করি তাহলে শুধু এক লাইন দু লাইনও নয় পেয়েছি পেয়েছিস চল একামোর গানে
কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলায় এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলায় এই কথাটি মনে রেখো। আমি যে গান গেয়েছিলাম মনে রেখো, আমি যে গান গেয়েছিলাম জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তোমারই অমর করিল নির্ভর, তোমারই কারো জানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আজ হতে তুমি হৃদয়ের রাজা, তোমারে আমি করিব গো পূজা। আজ হতে তুমি হৃদয়ের রাজা, তোমারে আমি করিব গো পূজা। সন্দেহের কোনা কিছু রাখিব না, কারো কথায় আমি মানি না। সন্দেহের কোনা কিছু রাখিব না, কারো কথায় আমি মানি না। কারো কথায় আমি মানি না। আমার হাত ধরে তুমি নিয়ে যাও। এত স্বল্প সময়ে এর বেশি সম্ভব হলো না। আশা করি মার্জনা করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ।